হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা একটি মিনি ড্রিল মেশিন তৈরি করব। এই ড্রিল মেশিনটি দিয়ে ছোটোখাটো ড্রিল এবং কাটার হিসেবে ব্যবহার করা যাবে। প্রথমে নিয়েছি একটি পিভিসি পাইপটিকে আমরা কেটে নিয়েছি। এখন নিয়েছি পিভিসি শিট দ্বারা তৈরি করা একটি মোটর মাউন্ট। এটি ড্রিল মেশিনের সামনে ব্যবহার করব এবং নিয়েছি 12 ভোল্ট ডিসি নর্মাল মোটর। ড্রিল মেশিনটিকে সুন্দর শেপ দেওয়ার জন্য আমি এটাকে হিট দিয়ে নিচ্ছি এবং এটিকে ব্যান্ড করে দেব। আপনারা এই কাজটি ধীরে ধীরে করবেন যাতে সুন্দরভাবে হয়। পিভিসি পাইপটির কাটা অংশের দাগ নিয়ে দুটো পিভিসি শিটের টুকরো কেটে নেব। এখন পিভিসি শিটের টুকরোগুলোকে সুপার গ্লু দিয়ে ভালোভাবে লাগিয়ে নেব। দুই পাশে একইভাবে লাগিয়ে নেব। দুপাশে যে বাড়তি অংশটুকু রয়েছে সেগুলোকে হিট দিয়ে ফিনিশিং করে দেব। জয়েন্টগুলোকে শক্ত করার জন্য পিভিসি পাইপের গুঁড়োগুলো দিয়ে দেব, এরপর সুপার গ্লু ব্যবহার করব। মোটরটিকে লাগিয়ে নিচ্ছি। এরপর সিরিজ কাগজ দিয়ে ভালোভাবে ঘষে নেব যাতে ফিনিশিংটা ভালো হয়। ড্রিল মেশিনটির পিছনের ঢাকনাটিকে আমরা কেটে নিয়েছি এবং পিছনের ঢাকনাটিতে আমি একটি সুইচ এবং ডিসি সকেট ব্যবহার করব। ডিসি সকেটটি এবং সুইচটিকে আমি ঢাকনার সঙ্গে লাগিয়ে নিয়েছি। সুইচটি এবং সকেটটির কানেকশনটি আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে সুইচটিতে 6টি পিন রয়েছে। সুইচটির কোণার পিনগুলোকে শর্ট করে দিয়ে দুটো ওয়্যার বের করে নিতে হবে। এটি হচ্ছে পজিটিভ, এটি হচ্ছে নেগেটিভ। লাল ওয়্যারটি সকেটের এই পিনের সঙ্গে লাগাবো এবং নীল ওয়্যারটি এই পিনের সঙ্গে লাগাবো এবং সুইচটির মাঝের দুটো পিনের সঙ্গে মোটরটি কানেক্ট করতে হবে। আপনারা কানেকশনটি বুঝতে না পারলে ডায়াগ্রামটি দেখে বুঝে নিতে পারেন। ড্রিল মেশিনটি অনেকাংশই তৈরি করা শেষ। এখন ড্রিল চোখটি লাগিয়ে নেব। এরপর একটি ড্রিল বিট লাগিয়ে নেব। এরপর আমরা ড্রিল মেশিনটি চালিয়ে দেখব একটি পাওয়ার সাপ্লাই থেকে। আমি এখানে একটি অ্যাডাপ্টার ব্যবহার করছি 12 ভোল্ট। আপনারা দেখতেই পাচ্ছেন ড্রিলটি হয়ে যাচ্ছে। ড্রিল মেশিনটি খুব ভালোভাবেই কাজ করতেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না এবং আপনাদের মতামত শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিওটিতে কিছু বুঝতে না পারলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
এটিতে আপনারা কাটারও ব্যবহার করতে পারবেন। আমি একটি কাটার কাটার দিয়ে খুব সুন্দরভাবেই কাটা যাচ্ছে। থ্যাংকস ফর ওয়াচিং। আল্লাহ হাফিজ।